আমার আব্বু বাইক চালাচ্ছে। হ্যাঁ, তুমি বাইক চালাতে পারো? কি কালার বাইক? ব্ল্যাক কালার তোমার ভালো লাগে? তাই চালাও, একটু সুন্দর করে চালাও। দেখো কতগুলো বাইক আমাদের এখানে। এই যে একটা, এই যে একটা, এই যে রেড কালার। তেল দিব? তেল লাগবে নাকি? বাইক কি তেল দিয়ে চলে? ভাড়া কত? 3 টাকা। 3 টাকা? 3 টাকা নিয়ে কোথায় যাবেন? ঢাকায়। ঢাকা? হ্যাঁ। মাত্র 3 টাকা নিয়ে ঢাকা যাবেন? আমি অনেক দূরে যাব। অনেক দূরে? হ্যাঁ। অনেক দূরে কোথায়? ওখানে। ওইখানে? ওইখানে কি অনেক দূরে হয়ে যায়? আচ্ছা চালাও তো দেখি, দেখি একটু স্যাম্পল দেখি আমরা কিভাবে চালাও। এমবে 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 এমবে? এমবে। ভয় পাবেন না? না। জোরে চালাবেন? মাই গড, কিভাবে চালায়! এমবে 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 করে। এখানে কি কি কালারের বাইক আছে বলো তো? ব্লু কালার। তারপর রেড কালার, ওই যে রেড কালার, ব্লু কালার। ওয়াও, মাই গড মাই গড মাই গড। কয় টাকা নিবে? আমি মাই গড বলবো। মাই গড বলবে? না, আমি মাই গড বলবো না, আমি হোন্ডা চালাবো। হোন্ডা চালাবে? রুক, রুক, আচ্ছা ঠিক আছে। আমাদের এই কত টাকা ভাড়া আপনার হোন্ডা? 6 টাকা 6 টাকা। এখন ভাড়া বেড়ে গেছে? না, ভাড়া বের হয় নাই। বেড়ে যায় নাই ভাড়া? না। আচ্ছা ঠিক আছে। ড্রাইভার ভাই আপনার কি ঘুম পাচ্ছে? না, তাহলে আমি আমি হলো চালাবো। চালাবেন? ওকে। বিয়ে বাড়িতে তো অনেক মজা। আপনি কি বিয়ে খেয়েছেন? হ্যাঁ, নান খেয়েছেন? হ্যাঁ, আর কি কি? না, তারপর মাই গড, একটু সুন্দর করে চালান। ওকে। ওকে ওকে শেষ, আজকের মতো হোন্ডা চালানো শেষ।